অনাগত শিশুর হার্টবিট চেক করুন ঘরে বসেই। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো ফিটাল ডপলার, যেটির মাধ্যমে আমাদের নবজাতক শিশু যারা গর্ভে থাকে, গর্ভধারণকালে বাচ্চাদের মুভমেন্ট চেক করা এবং তাদের হার্টবিট কন্টিনিউ চেক করাটা আমাদের খুবই দরকার। একটি বাচ্চা সুস্থ আছে কিনা, পেটের ভিতরে গর্ভে সুস্থ আছে কিনা সেটা দেখার জন্য ডক্টর সর্বপ্রথমেই হার্টবিট চেক করে থাকে। যখনই আপনি চেক আপে যান না কেন, ফিটাল ডপলারের মাধ্যমে আপনার বাচ্চার হার্টবিট ঠিক আছে কিনা সেটা চেক করে। তো আপনি ঘরে বসেই প্রতিনিয়ত আপনার বাচ্চার শব্দ শুনতে পারবেন, হার্টবিট শুনতে পারবেন, সে সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা সেটা জানতে পারবেন। অনেক সময়ই বাচ্চারা আপনার দেখা গেছে নড়াচড়া বন্ধ করে দেয়, তখন আপনি হার্টবিটটা শুনলে বুঝতে পারবেন যে বাচ্চা সুস্থ আছে কিনা। এটি মাধ্যমে আপনি সাউন্ড পাবেন, সাউন্ড পেয়ে যাবেন এবং এটার মনিটরে আপনি হার্টবিটের রেডিয়েশনটা দেখতে পারবেন, রেটিং দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার ব্যাক প্যানেলে এটার ডিটেলসই লেখা আছে। এটা হচ্ছে ফিটাল ডপলার। এটা হচ্ছে আপনি আপনার বাচ্চার যে হার্টবিটের শব্দটা সেটা এই ডপলারের মাধ্যমে শুনতে পারবেন। আল্ট্রাসাউন্ড মেশিনে যেরকম চেক করে ঠিক এইটাও ওই ডপলারের মাধ্যমে আপনি শুনতে পারবেন। এইটা আমি খুলে দেখাচ্ছি, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে মূল ফিটাল ডপলারটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি প্যাকেজিংয়ের মাধ্যমে পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এটার সাথে একটি ইউজার ম্যানুয়াল, এই ম্যানুয়ালটি পড়লেই আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজে। এবং এই যে মেশিনটি খুব ভালো এবং উন্নত মানের একটি ফিটাল ডপলার, চায়না বডির মেশিন। এগুলো হচ্ছে মূলত ডক্টর চেম্বারের জন্য ইউজ করতে পারেন, যারা ডাক্তারের চেম্বারে ব্যবহার করেন তারাও নিতে পারবেন এবং বাসা বাড়ির জন্য আপনারা এটা নিতে পারেন। দুটি মাত্র ডাবল এ পেন্সিল ব্যাটারির মাধ্যমে এই প্রোডাক্টটি আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। দুটি পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি চালাতে পারবেন। এটা হচ্ছে আপনার এই কেবলটির মাধ্যমে হেডটি অ্যাডজাস্ট করতে হয়। এই হেডটির সাহায্যে হচ্ছে আপনি আপনার নবজাতক শিশুর আওয়াজ সাউন্ডটি শুনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে স্পিকার, এই স্পিকারে মূলত সাউন্ডটি শুনতে পারবেন। আমরা এখন ব্যাটারি লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে ইউজ করতে হয়। আমরা হাতের মধ্যে চেক করে দিব যে মনিটরটি ঠিক আছে কিনা। দেখেন আমরা এটা অন করলাম, অন করার পর আমাদের হাতে যখন এটা প্রেস করব শব্দ দেওয়া শুরু করবে। দেখেন এই যে আমরা হাতে প্রেস করতেছি, রেটিং দিচ্ছে, মানে আমাদের ব্লাডের রেটিংটি দেখাচ্ছে। এখানে উপরে দেখেন ব্লাড পালস করতেছে, আমাদের যে এখানে নার্ভ সিস্টেম আছে নারী, এখান থেকে ব্লাড পালস করবে। এই যে দেখেন এইভাবে করে রেটিং দিচ্ছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।